আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের চিকেন স্টু রান্না করে দেখাবো। এখানে হাড় দেখে 1 কেজি চিকেন নিয়েছি। এই চিকেনটাকে এবার আমি লেবু আর নুন দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর 15 মিনিট এটাকে আমি ঢেকে রাখবো। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসালাম। 2 চামচের মতো সর্ষের তেল দিলাম। এবার 4-5টা এলাচ, 4-5টা লবঙ্গ আর 2-3টে দারচিনি টুকরো দিলাম। মাংসটা ছেড়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এটা বেশি কষাবো না। এবার একে একে এর সাথে যে সবজিগুলো কেটে নিয়েছি সব একে একে সবজিগুলো দেবো আর আদা রসুন ছেঁচে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে একে একে সবজিগুলো দিয়ে দেবো। আলু দিয়ে দিলাম প্রথমে, পেঁপেগুলোও দিয়ে দিচ্ছি। এরপর গাজর দিয়ে দিচ্ছি। এবার 2টো কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কয়েকটা বিনস টুকরো লম্বা লম্বা করে কেটে রেখেছি, ওগুলোও দিয়ে দিচ্ছি। দুটো টমেটো কেটে দিয়ে দিচ্ছি আর 3-4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। ভালো করে চিকেনের সাথে সবজিগুলোকে কষিয়ে নেব, সামান্য কষিয়ে নেব। দু চামচ নুন দিয়ে দিলাম। নুনটা একটু দেখেই দিচ্ছি যেহেতু আগে লেবু সাথে নুন মাখিয়ে রেখেছিলাম। এবার 2 চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর 1/2 চামচ হলুদ দিয়ে দিলাম। ভালো করে আরেকবার নেড়ে চেড়ে দিচ্ছি।
2 মিনিটের মতো ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর আবার ফিরে এলাম। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা বেশিক্ষণ কষাবো না। জল গরম করে রেখে দিয়েছিলাম। এবার পরিমাণ মতো জল দেব। পরিমাণ মতো বলতে একটু বেশি করে এতে জল দেব, যেহেতু চিকেন স্টুতে একটু বেশি জলই দিতে হয়। আর একটু জল দেবো। আবার 2 মিনিটের মতো ঢেকে দিচ্ছি। আবার 2 মিনিট পর ফিরে এলাম। এক চামচ চিনি দিলাম। আবার 2 মিনিটের মতো ঢেকে দিচ্ছি। আর 2 মিনিট পর ফিরে এলাম। দু চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, এবার ওটা দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু গাঢ় হবে কর্নফ্লাওয়ারটা দিলে। আপনারা ওটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি যেভাবে রান্না করছি বা করেছি, তোমরা সেভাবে করো, দেখবে খেতে খুব টেস্টি হবে। এবার সেদ্ধ হয়ে গেছে সব, চিকেন সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেবো আর চিকেন স্টুটাও নামিয়ে নেব। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, আর নতুন নতুন রেসিপি দেখবার জন্য আমাকে কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।